হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার মিনি ভ্লগ। এখন আমি সকালবেলা ঘুম চোখে যাচ্ছি টিউশনে, আর রাস্তায় মাদেরকে একটুখানি বিস্কুট খাই নিল। তারপর চলে গেলাম আমি টিউশন থেকে আসার পর আমি চলে গেছিলাম পাশের বাড়িতে ব্রেকফাস্ট করার জন্য, কারণ ওই বাড়িতে আজকে আমাদের সারা দিনের ইনভিটেশন ছিল। তারপর আমার আবার একটা টিউশন ছিল, তো সেখানেও চলে গেলাম। আর বাড়িতে এসে একটা মেকআপ লুক ক্রিয়েট করেছিলাম, একটা ভিডিও করা ছিল, একেবারে মেকআপ লুকটাও ক্রিয়েট করলাম। আর এইভাবে চলে গেছিলাম ওই ইনভিটেশন বাড়িটাতেও। আর এটা হচ্ছে পুচকিটা, যার অন্নপ্রাশনে আমরা এসেছি। আর এটা হচ্ছে আজকে আমার আউটফিট, যেটা আমার নয়, আমার মায়ের। তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও এটা পরে। আর এখানে দেখো চুড়িকে পুরো গোপাল ঠাকুর লাগছিল। আর তারপর চলে আমরা লাঞ্চ করতে। লাঞ্চে ছিল ডিমের ডেভিল, যেটা আমি শুধু সাইডটুকুই খেয়েছিলাম, ডিমটা মাকে দিয়ে দিয়েছিলাম। তারপর ছিল ভাত, ডাল, আলু চিপস, মাছ, তারপর ছিল পোলাও, চিকেন, আর তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি, যেটা আমি খাইনি। আর তারপর আইসক্রিম খেয়ে চলে আসলাম আমি বাড়িতে এসে দেখলাম আমার দুটো পার্সেল এসেছে, তো সেগুলোকে আনবক্স করলাম। আর এগুলো আমার বিউটি চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা আছে। আর এগুলো সবই ছিল কোলাবোরেশন পার্সেল। আর যে ব্র্যান্ড থেকে এগুলো এসেছিলো সব কটার সাথে আমার কিন্তু এবার ফার্স্ট কোলাব হবে। তারপর রাতে ভাত ভাজা দিয়ে করেছিলাম আজকে ডিনারটা। সো দ্যাটস ইট ফর টুডে, হোপ ইউ লাইক দিস ওয়ান। বাই।